বিউটিফুল। কোমর থেকে পুরো পেন রিলিজ করছে, একদম পুরো হাঁটার সময় এরকম টাইপ ব্যথা হচ্ছে, আর সামনে ফুটের ওখানটাতে পেন হচ্ছে। হ্যামস্ট্রিং একটু টাইট আছে ডেফিনেটলি। ব্যথাটা পেছন দিক দিয়ে আসছে না সাইড দিয়ে একটু আছে? লুটিয়াস মিডিয়াস দুদিকেই একটু স্ট্রেন রয়েছে। সেন্টারে এই 5S1 ব্যথা রয়েছে। আমরা প্যারাস্পাইনাল রিলিজ করবো। বিউটিফুল। এটা করবো লম্বা শ্বাস, সেরা। 1 2 3 4 5 9 এর সঙ্গে সঙ্গে সবসময় যেটা সফট টিস্যু রিলিজ করি সেগুলো আসে অস্টিওপ্যাথির আর মুভমেন্ট করে দেখে নাও আগে। আগে যখন এটা করলে এখানে একটা পেন হতো, ওই পেনটা এখন একটু কম।